আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আখি রান্নাঘর বিডি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সিম্পল একটা রেসিপি। শুধুমাত্র একটা আলু আর 2 পিস পাউরুটি দিয়ে বিকেলের জন্য একটা মজাদার নাস্তার রেসিপি। প্রথমে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা একটু বড় সাইজের, এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটাকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আলুটার মধ্যে কোনো দানা দানা ভাব রাখা যাবে না, এটাকে যথাসম্ভব একেবারে ম্যাশড করে ফেলতে হবে। তো পুরোপুরি মাখানো হয়ে গেলে এই আলুর মধ্যে আমি প্রথমেই দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও পারেন, আর দিলে কম পরিমাণে দেবেন। তারপর আমি দিয়ে নিচ্ছি এইখানে গোলমরিচের গুঁড়া। আপনারা যদি গোলমরিচের গুঁড়া না দেন তাহলে শুকনো মরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। আমি এখানে গোলমরিচের গুঁড়াই দিচ্ছি। এবার তারপর আমি নিয়ে নিচ্ছি 2 চামচ চালের গুঁড়া। এখানে চালের গুঁড়া না দিলে ময়দা ইউজ করতে পারেন কিংবা বেসনও ইউজ করতে পারেন। চালের গুঁড়াটা ইউজ করলে বেশি ক্রিস্পি হয়। এবার আমি দিয়ে নিচ্ছি 2 পিস পাউরুটি। পাউরুটিটা দেওয়ার পরে উপর দিয়ে আমি অল্প পরিমাণে পানি ছড়িয়ে দিচ্ছি। এটা না দিয়েও শুকনো শুকনো করে মাখাতে পারেন, তবে যদি অল্প একটু পানি দিয়ে নেন তাহলে পাউরুটিটা মাখাতে একটু সুবিধা হয়। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে পানি দেওয়ার সময় বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। এখানে এরকমভাবে একটা ডো তৈরি করতে হবে যেটা একটু শক্ত ধরনের হবে। দেখুন, এই যে এরকম শক্ত শক্ত হয়েছে, এটা কিন্তু খুব ভালো সুন্দর করেই রেডি হয়ে গিয়েছে। এখন এই খামিরটাকে নিয়ে আমি একটা পিঁড়ির উপরে রাখবো, আর সেখানে একটা শেপ করে নিচ্ছি। এইভাবে আমি একটা চারকোনা শেপ তৈরি করে নিয়েছি। তবে এর জন্য আমি কিন্তু আরও চালের গুঁড়ি ইউজ করেছি, যেটা দেখা যাচ্ছে। এখানে আপনারা আটা ময়দা যেটা ইউজ করবেন সেটা দিয়ে হাত দিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নেবেন। খুব ভালো করে দিতে হবে যাতে কোনো দিক দিয়ে ফেটে ফুটে না থাকে। তো এইভাবে করার পরে আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে আমি 3 টুকরো করে নিচ্ছি, তারপর এগুলোকে আবার আড়াআড়িভাবে আরেক টুকরো করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে যে কোনো শেপ দিয়েই তৈরি করতে পারেন। আমি এইভাবে করছি, দেখতে ভালো লাগবে। চাইলে গোল করতে পারেন, আবার অন্যভাবেও দিতে পারেন। এইভাবে কেটে নেওয়ার পরে কড়াইতে তেল গরম করে নিয়েছি, যেটা মিডিয়াম আঁচে রয়েছে, আর তেলটা পুরোপুরি গরম করে নিচ্ছি। তারপর আমি এইগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব বেশি সময় এটাকে ভাজার প্রয়োজন নেই, কারণ এটাকে নতুন করে কুক হওয়ার কিছুই নেই। অল্প ভেজে নিলেই হয়ে যাবে, মানে চুলার আঁচটা জোরে রেখে অল্প সময়ের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে লালচে লালচে করে যখন আপনার পছন্দ মতো কালার চলে আসবে তখন তুলে নিলে হয়ে যাবে। তো আমি এগুলোকে পুরো লালচে লালচে করে ভাজছি, তাহলে দেখতে ভালো লাগে। আর এটা কিন্তু উপর দিয়ে অনেকটা ক্রিস্পি হয় আর ভেতর দিয়ে সফট হয়। এভাবে ভেজে তুলে নিলে নাস্তাটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা পরিবারের জন্য খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর চেষ্টা করবেন গরম গরম পরিবেশন করার। বেশি সময় থাকলে হয়তো আর এরকম ক্রিস্পি থাকবে না। ধন্যবাদ বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।